গুড মর্নিং। আমরা একটা ছোট উইকেন্ড ট্যুরে যাচ্ছি। আজকে 24শে ডিসেম্বর, কালকে 25শে ডিসেম্বর, পরপর দুদিন ছুটি পড়াতে আমরা যাচ্ছি রসুলপুর। বর্ধমান মেন লাইনে, বর্ধমানের 3টে স্টেশন আগে রসুলপুর। ওখানে একটা কটেজ আছে, মালঞ্চ নেচার পার্ক, সেখানেই উইকেন্ডটা কাটাতে আমরা চলেছি। আমাদের ট্রেন একটু পরে, 10টা বাজে ট্রেন। আমরা অপেক্ষা করছি গাড়ির জন্য। চলুন প্ল্যাটফর্মের দিকে যাওয়া যায়। আমাদের বর্ধমান লোকাল চলেছে, আর 3-4টে স্টেশন পরে আমরা নামবো রসুলপুরে। আমরা এখন মেমোরি স্টেশনে এসেছি। এর পরের স্টেশনে আমরা নামবো। রসুলপুর স্টেশনে এসে আমরা পৌঁছেছি। এবার ওভারব্রিজ দিয়ে ওইদিকে যেতে হবে। আমরা পৌঁছে গেছি মালঞ্চ রিসর্টে। এটা এখন নতুন নাম হচ্ছে গ্রিন কাউন্টি ওয়েলনেস রিট্রিট। আমরা ভেতরে প্রবেশ করলাম। এদিকে পিকনিক স্পট রয়েছে, ভাড়ায় পাওয়া যায়। সব দিক নির্দেশ করা রয়েছে। অর্গানিক ফার্মিং, বাদিকে কার পার্ক। এখন আমরা রিসেপশনে যাব। প্রথমে আমরা এখন কটেজের দিকে হেঁটে যাচ্ছি। পিছনে লেকটা দেখা যাচ্ছে। আমাদের কটেজের সুইমিং পুল। এদিকে কিছু ডিলাক্স কটেজ রয়েছে। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। কিছু বোট দাঁড়িয়ে আছে। দূরে ওটা অ্যাকোয়া ভিলা, এখানে আমরা আছি এই কটেজে। টোটাল 65 বিঘা জমি নিয়ে এই কটেজ, এই রিসর্টটা রিট্রিট। 9খানা পুকুর আছে, প্রমাণ সাইজের পুকুর, আর গাছগাছালি ভর্তি, অপূর্ব পরিবেশ। এখানে একটা মুক্ত মঞ্চ আছে ছোটোখাটো অনুষ্ঠান করার জন্যে।
একটা ছোট চিড়িয়াখানা মতো করা আছে, কিছু পাখি টাখি। এগুলো কি? টার্কি। হ্যাঁ, টার্কি মুরগি, টার্কি। টার্কি না? এটা হচ্ছে পিকনিক স্পট, একটু পরেই সব আসবে পিকনিক পার্টিরা। 2000 টাকা ভাড়া এক একটা স্পটে। চিলড্রেন প্লে জোন। ওয়ে টু অ্যাকোয়াভিলা। অ্যাকোয়াভিলাতেই আমরা আছি। জলের ওপরে তৈরি, সেই জন্য নাম অ্যাকোয়াভিলা। অ্যাকোয়াভিলার ফার্স্ট ফ্লোর। এই হচ্ছে রুম। এই রুমগুলোর ভাড়া 3200 টাকা পার ডে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এটা ফুল সিজন, এখন আমার ঠিক জানা নেই অফ সিজনে রেট কিছু হেরাফেরি হয় কিনা, কম হয় কিনা। আমরা এখন রেস্টুরেন্টে এলাম, ব্রেকফাস্ট করব, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে আমরা বেরাবো বাড়ি থেকে। এখানে আসার পর আমরা লাঞ্চ, রাত্রে ডিনার করেছি, সকালে ব্রেকফাস্ট। প্রত্যেকটা খাবার খুবই ভালো এবং রিজনেবল রেট, খাওয়া নিয়ে কোনো কথা হবে না। চলুন ব্রেকফাস্ট করা যাক। গুড বাই মালঞ্চ নেচার পার্ক। এবারের মতো আমাদের ভ্রমণ, একদিনের ভ্রমণ শেষ হলো। এবার আমরা বাড়ির পথে। মালঞ্চকে বিদায় জানিয়ে চলেছি।